গল্প। দুই স্যার দুই বন্ধু, দুই স্যার দুই বন্ধু, আর আমরা সকলে এক পরিবার। চাকরির জন্য প্রথম যেদিন আনসার অফিসে আসি, সর্বপ্রথম দেখে আমি মাসুম স্যারকে চিনি। সততা ও নীতির সাথে কাজ করেন তিনি। কাজের সূত্রে যখন অফিসেতে আসি, চোখটা তার লাল দেখে ভয়ে দেখাবি, মুখে তার হাসি দেখে একটুখানি ভাবি, স্যাররা বুঝি এমনই হয়। মাসুম স্যারের বয়সটা কম, চুলদারিতে ঘেরা, মনটা তার অতি ভালা, আমলকি আর তেতোতে ভরা। স্যারের কি দোষ বলো ভাই, সে যে বড় একা। হাজার বন্ধুর মাঝে প্রকৃত বন্ধু যে, সে রইল বহুদূর। স্মরণ করতে চলে এলো স্যারের বন্ধু মজিবুর। মাসুম স্যার তার বন্ধু মজিবুরকে পেয়ে ভুলে গেলেন আমাদের। দুই বন্ধু একসাথে কত গল্প, কত আড্ডা আর হাসি, আনন্দের কথা। মাসুম স্যার বলে, ছোটবেলায় একসাথে নদীতে গোসল করা। আর আর কি বন্ধু, ওই যে মজিবুর স্যার বলে, লজ্জা কেনে পাও বন্ধু? ওই যে মানে মেয়েদের সাথে খুনসুটি করা। দুই বন্ধু তার অতীতের কথা বলে। এই শোনো, মেয়েরা একটু অভিমানী হয়। মাসুম স্যার বলে, মজিবুর স্যার বলে, মেয়েদের মন নরম, সামনে গিয়ে একটু মিষ্টি হাসি দিয়ে কথা বলো না বন্ধু। মেয়ে পটানো মজিবুর স্যার কি মানায় ভালো। তাই বলে মাসুম স্যার ধোয়া তুলসী পাতা নয়। তাদের দুই বন্ধুর এসব দেখে আমার ভীষণ হিংসে হয়। দুইয়ের জায়গায় তিনজন বন্ধু যদি হতে পারতাম, কি করে হব বন্ধু, আমি যে মেয়ে। মাসুম স্যারের মনটা কষি, কিন্তু দাড়ি রেখে বয়সটা করলো ভারী। এটা যে ডিপার্টমেন্টের চাকরি। মাসুম স্যার সব সময় আদেশ করে, বলে, হ্যাপি এটা করো, ওটা করো, অতিথি আসবে খেয়াল রেখো। মাসুম স্যার কেন যে বুঝে না। মজিবুর স্যার যখন ক্লাস নেয় তখন কারো গরম লাগে না, আর অস্বস্তিও হয় না। এর কারণ আপনি বন্ধু ভালো জানেন। মাসুম স্যারের মাথা ফাঁকা, মুখে তার দাড়ি, তাই তো তার আমতলিতে বাড়ি। মজিবুর স্যারের মাথাটা গোল, চুলগুলো সব কালো, তাই তো সে ভাবটা দেখায় নায়কের মতো। বাহির স্তরের ছেলে, তাই ভাবটা এমন হয়। দুই স্যার দুই বন্ধুর এমন সম্পর্ক হয়। মজিবুর স্যারের টানা টানা চোখ, গোলাকার মুখ, শ্যামলা গায়ের রং, আর ক্লিন শেভের হাসি। মাসুম স্যারের লাজুক লাজুক মুখ আর মিষ্টি মিষ্টি হাসি। এই দুই মিলে আমরা সকলে আনন্দে ভাসি। আমরা ভাগ্য করে এমন দুই স্যার আর দুই বন্ধুকে পেলাম। বড় আনন্দে কেটেছে 10টা দিন, ভুলতে পারবো না কোনোদিন। দোয়া করবেন স্যার, আপনার আদেশ পালন করতে অবহেলিত না হই আর। দুই স্যার আর দুই বন্ধুর ভালোবাসা চির অমর হয়ে থাকুক। আমি বুঝলাম না, আমাকে এত সুকৌশলে এত বড় বড় বাস দেওয়া হলো।